আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কিছু বাইকের নাম বলবো যে বাইকগুলো আপনার এখন বর্তমানে কেনা ঠিক হবে না, বা বলতে পারেন এই বাইকগুলো কিনলে আপনারা ভবিষ্যতে অনেক বেশি লস খেতে পারেন যখন আপনারা বাইকগুলো বিক্রি করতে যাবেন। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আজকের ভিডিওতে আমি যে বাইকগুলোর কথা বলবো প্রত্যেকটাই স্পোর্টস ক্যাটাগরির মধ্যে পড়ছে। কি শেষের দিকে যে বাইকগুলোর নাম বলবো সেগুলো কিন্তু বাংলাদেশে বেশ পপুলার বাইক, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো প্রথম যে বাইকটার কথা আমি বলবো সেটি হচ্ছে কাওয়াসাকি নিনজা 125। তো কাওয়াসাকি নিনজা 125 এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 4,99,000 টাকা। তো 125 সিসি বাইক হিসেবে এটা অবশ্যই অনেক বেশি এক্সপেন্সিভ বাইক। তো আমি তাদেরকে বলবো যারা কিনা এই বাইকটাকে খুবই পছন্দ করেন বা ভবিষ্যতে কেনার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলবো এই বাইকটা এখন বর্তমানে কিনেন না, কারণ ভবিষ্যতে কিন্তু হায়ার সিসির বাইকগুলো আসতে যাচ্ছে, হয়তো বা কাওয়াসাকির বাইকগুলোও পাওয়া যেতে পারে এই বছরের শেষের দিকে বা আগামী বছর আসতে পারে। তো বর্তমানে এই বাইকটা এই প্রাইস পয়েন্টে কেনা কোনোভাবেই আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে না। আর যদি কেউ এই বাইকগুলো কিনেও থাকেন, তাদের কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। প্রথমত তাদের কিন্তু অফিসিয়াল সার্ভিস সেন্টার বাংলাদেশে খুব নাই, হাতে গোনা দুই একটা থাকতে পারে, আমার জানার মধ্যে ঢাকাতে একটাই আছে। এবং এই বাইকগুলোর স্পেয়ার পার্টসের দামও প্রচুর, এবং আফটার সেল সার্ভিস তো খুব একটা ভালো পাবেন না, কারণ একটাই মাত্র তাদের শোরুম এবং এখানেই আপনাদেরকে সার্ভিস নিতে হবে। আর লোকাল মার্কেটে এই বাইকগুলোর স্পেয়ার পার্টসও আপনি পাবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাইকটা যখন আপনি বিক্রি করতে যাবেন তখন কিন্তু প্রায় আপনাকে 2 লাখ টাকা লসে বিক্রি করতে হবে। তো আমার মতে এই বাইকটা বর্তমানে না কেনাটাই বুদ্ধিমানের কাজ হবে। তো আজকের ভিডিওতে আমি টোটাল 5টা বাইকের কথা বলবো। তার মধ্যে এখন যে বাইকটার কথা বলবো সেটি হচ্ছে কেটিএম আরসি 125। তো কেটিএম আরসি 125-এর বর্তমান দাম অনেকটাই কমে গেছে যদিও আগের থেকে। এখন বর্তমান দাম হচ্ছে 5,06,000 টাকা। দাম কমার পরও কিন্তু এই বাইকটার দাম অনেক বেশি। কিছুদিন আগেও এই বাইকটার দাম ছিল 5,50,000 টাকা। যেহেতু এখন বিক্রি হচ্ছে না, এই কারণে কিন্তু এই বাইকগুলোর দাম কমাচ্ছে। আর ভবিষ্যতে এই বাইকগুলোর দাম আরও কমবে। কমবে কেন, তার প্রধান কারণ হচ্ছে এই বাইকগুলো সিবিও কন্ডিশনে আসে। আজকের ভিডিওতে যে বাইকগুলোর কথা বলবো, একটা বাইক ছাড়া বাকি 4টা বাইকই সিবিও কন্ডিশনে বাংলাদেশের বাজারে বর্তমানে পাওয়া যায়, এই কারণে বাইকগুলোর দাম অনেক বেশি হয়। তো ভবিষ্যতে এই বাইকগুলো কিন্তু সিকিটি কন্ডিশনে বাংলাদেশের বাজারে আসবে, তখন কিন্তু অবশ্যই অনেকটাই দাম কমে যাবে। অ্যাটলিস্ট এখান থেকে 1 লক্ষ টাকা দাম কমে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এখন বর্তমানে যে বাইকগুলো সিবিও কন্ডিশনে আসে সেই বাইকগুলোর ট্যাক্স রেট হচ্ছে 153% থেকে 154%-এর আশেপাশেই হয়। আর যখন সিকিটি কন্ডিশন আসবে তখন কিন্তু ট্যাক্স রেট প্রায় 60%-এর মতো কমে যাবে, অর্থাৎ 95%-এর আশেপাশে ট্যাক্স রেটটা পড়ে যায়। তো তখন কিন্তু অনেক দাম কমে যাবে। তো 60% ট্যাক্স কমে গেলে তো বুঝতেই পারতেছেন একটা 5 লাখ টাকা দামি বাইকের অনেকটাই কিন্তু দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এছাড়াও কেটিএমের ক্ষেত্রেও কিন্তু একই কথাই বলতে হচ্ছে। কেটিএমের হাতে গোনা কয়েকটা শোরুম আছে বাংলাদেশে, হয়তো বা 10 থেকে 15টা হতে পারে, এবং এই বাইকগুলোরও কিন্তু স্পেয়ার পার্টস আপনি লোকাল মার্কেটে পাবেন না, এবং এর স্পেয়ার পার্টসের দামও কিন্তু অনেক বেশি। আর এছাড়া এই বাইকটার রিসেল ভ্যালু কিন্তু খুব একটা ভালো পাবেন না, কারণ 125 সিসি বাইক, 125 সিসি বাইক আপনি যখনই বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার অন্তত 2 লক্ষ টাকা লস খেতে হবে। তাই যারা কিনা এই বাইকটা কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমি তাদেরকে বলবো বর্তমানে এই বাইকটা না কেনাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। এখন আমরা তৃতীয় বাইকটার কথা বলবো, সেটি হচ্ছে সুজুকি জিক্সার এসএফ এফআই এবিএস। তো এটাই একমাত্র বাইক যেটা কিনা সিকিটি কন্ডিশনে বাংলাদেশের বাজারে আসতেছে আজকের লিস্টে যে বাইকগুলোর কথা আমি বলবো। তো বর্তমানে এই বাইকটার দাম হচ্ছে 3,50,950 টাকা গ্লসি কালারটা। আর যেটা ম্যাট কালার সেটার প্রাইস হচ্ছে 3,60,000 টাকা, অলমোস্ট 3,60,000 টাকা। আর এই বাইকটার পাওয়ারও কিন্তু অনেক কম, মাত্র 13.6 পাওয়ার প্রডিউস করে। আর এয়ার কুলড ইঞ্জিন, 2 ভালভের ইঞ্জিন। তো সেই হিসেবে এই বাইকটার দাম কিন্তু অনেক বেশি। বাংলাদেশে সচরাচর যে জিনিসটা দেখা যায়, যে জিনিসটার চাহিদা বেশি সেই জিনিসের দামও অনেক বেশি হয়। সো এই বাইকটার দাম কিন্তু অনেক বেশি, মানে আগে থেকেই তো ওভার প্রাইস ছিল, এখন দাম বেড়ে এটাকে ওভার প্রাইস না বলে আরও যদি কোনো ভাষা থাকে সেটা বলতে হবে। তো আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন এই বাইকটার দামের ব্যাপারে আপনাদের মতামতগুলো। তো আমি মনে করি এই বাইকটা এই প্রাইস দিয়ে কেনা মোটেও ঠিক হবে না, যদিও বাইকটা যথেষ্ট ভালো, মাইলেজ ভালো পাওয়া যায়, রিসেল ভ্যালু ভালো, দেখতেও সুন্দর, ব্রেকিং কন্ট্রোলও ভালো, কিন্তু এই বাইকের কনফিগারেশন অনুযায়ী দামটা অনেক বেশি হয়ে যায়। তো আমি বলবো এই বাইকটা আপাতত কিনেন না, কারণ এই বাইকগুলোর দাম আর বাড়বে না। এখন এটা যে পর্যায়ে এখন চলে আসছে, এটার থেকে আর দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই। বরঞ্চ আপনারা যদি না কিনেন তাহলে কিন্তু এই বাইকগুলোর দাম কমে যাবে। অলরেডি কিন্তু ঈদের অফারে একটা অফার দিয়ে দিছে 8,000 টাকা ডিসকাউন্ট। আপনারা যদি 2-3 মাস না কেনেন এই বাইকগুলা, তাহলে দেখবেন কিন্তু আরও দাম কমতে পারে। আর হ্যাঁ, আমি বলে রাখতেছি শেষের যে বাইকটার কথা বলবো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে।
তাই শেষ অবধি ভিডিওটা দেখবেন। তো আজকের লিস্টে 4 নাম্বার যে বাইকটার কথা বলবো সেটি হচ্ছে হুন্ডা সিবিআর 150R। বেশ সুন্দর একটা বাইক, দেখতে যেমন সুন্দর, পারফরমেন্সও যথেষ্ট ভালো। বর্তমানে এই বাইকটার দাম হচ্ছে 6 লক্ষ টাকা, বাট এটার কিন্তু একটা স্পেশাল এডিশন আছে যেটা রেপসেল এডিশন বলে, ওটার মনে হয় দাম 6,10,000 টাকা, যেটা আমার মতে অবশ্যই অনেক বেশি ওভার প্রাইসড। আর এছাড়াও এই বাইকটার কিন্তু রিসেল ভ্যালু খুব একটা ভালো না, মানে যে পরিমাণ দাম, আপনি এই বাইকটা এখন যদি কেনেন আপনাকে মিনিমাম 2 লক্ষ টাকা লস খাইতে হবে। বাইকটা সব কিছুই ভালো, বাট দামটা অনেক বেশি। এই কারণে আমি বলবো এই বাইকটা আপনারা কিনবেন না, কারণ 6 লক্ষ টাকা দিয়ে এই বাইকটা এই মুহূর্তে কেনাটা মোটেও ঠিক হবে না, কারণ ভবিষ্যতে বাংলাদেশে হায়ার সিসির অনেকগুলো বাইক আসতেছে। এই 6 লক্ষ টাকা দিয়ে আপনারা কিন্তু আগামী 3 মাস পরে বাংলাদেশে এরকম অনেক বাইক পাবেন যেগুলা 350 সিসি হতে পারে, যেগুলোর প্রাইস 6 লাখ টাকার মধ্যেই আপনারা পাবেন। যেমন আপনাদেরকে বলে রাখি, রয়্যাল এনফিল্ডের বাইক আসতে যাচ্ছে 4টা মডেল, সেই বাইকগুলোর দাম কিন্তু 5 থেকে 6 লক্ষ টাকার মধ্যেই থাকবে আশা করি, এবং সেই বাইকগুলা আগামী 3 মাসের মধ্যেই বাংলাদেশের বাজারে লঞ্চ হওয়ার কথা, জুন মাসের দিকে লঞ্চ হওয়ার কথা আছে। এছাড়াও আরও অনেক বাইক আসতে যাচ্ছে, যেমন জিপিএক্সের 200 সিসি বাইক আসতে যাচ্ছে, তারপর লিফানের কিছু 200 সিসি বাইক আসতে যাচ্ছে, তারপর কেটিএমেরও আরও কিছু হায়ার সিসি বাইক আসতে যাচ্ছে, যেগুলোর প্রাইস আমি মনে করি 6 লক্ষ টাকার মধ্যেই পাওয়া যেতে পারে। তো আমি মনে করি এই বাইকটা না কেনাটাই বেটার হবে এই মুহূর্তে। তো যারা কিনা এই বাইকটা কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা প্লিজ কাইন্ডলি 3 মাস অপেক্ষা করেন, আপনারা এর থেকেও অনেক ভালো অপশন পাবেন বাংলাদেশের বাজারে। তো আজকের লিস্টে সর্বশেষ বাইকটার কথা বলবো, এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই বাইকটা বাংলাদেশের সবচেয়ে পপুলার স্পোর্টস বাইক এখন পর্যন্ত, আর সেই বাইকটির নাম হচ্ছে ইয়ামাহা R15 ভার্সন 4। আর এটার কিন্তু অনেকগুলা ভার্সন রয়েছে, এম ভার্সন রয়েছে এবং স্পেশাল কালার রয়েছে। তো সেগুলোরও কিন্তু নির্দিষ্ট দাম রয়েছে, এক একটা ভার্সনের এক এক রকম দাম। এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো মডেলের দাম দেওয়া আছে। তো এটা সর্বোচ্চ যে দাম সেটা হচ্ছে 6,75,000 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন, যেটা টিএফটি কালার ডিসপ্লে R15 ভার্সন 4। সেটার প্রাইসও কিন্তু সর্বনিম্ন যে বাইকটার দাম সেটার দাম হচ্ছে 5,95,000 টাকা। তো বুঝতে পারতেছেন এই বাইকগুলোর দাম কতটা বেশি। 6,75,000 টাকা দিয়ে কোন দুঃখে আপনারা এই ব্যাগটা কিনতে যাবেন এখন বর্তমানে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। কারণ 6,75,000 টাকা হলে বাংলাদেশে এর থেকে অনেক ভালো বাইক আসতেছে, জাস্ট 3টা মাস অপেক্ষা করেন। আগেই বললাম যে রয়্যাল এনফিল্ডের 350 সিসি বাইক আপনারা পাবেন, যেটা কিনা অবশ্যই অনেক রাজকীয় বাইক এবং ওটার একটা ভাব আছে অন্যরকম। আর এছাড়াও আরও অনেক কোম্পানির বাইক আসতে যাচ্ছে যেগুলো কিনা পারফরমেন্সের দিক থেকে অবশ্যই R15-এর থেকেও বেটার পারফরমেন্স দিবে এবং এর থেকেও আপনি কম দামে পাবেন। আমি আগেই বলছি এই লিস্টে থাকা যতগুলো বাইক আছে সবগুলো বাইকই ভালো, তার মধ্যে সবচেয়ে বেটার বাইক হচ্ছে R15 ভার্সন 4। পারফরমেন্সও খুব ভালো, আফটার সেল সার্ভিস খুব ভালো, এক কথায় পারফেক্ট একটা স্পোর্টস বাইক। কিন্তু দামটার কারণেই সমস্যাটা হয়ে যাচ্ছে। ইয়ামাহা বাইক ভালো বানায়, কিন্তু এই কোম্পানির বাইকগুলোর যে কোম্পানিটা বাংলাদেশের বাজারে ইম্পোর্ট করে এসিআই মোটরস, তারা আসলে বাইকগুলোর দাম অনেক বেশি রাখে, যার কারণেই যতটা সমস্যা। বাইক নিয়ে কিন্তু কেউ কমপ্লেন করে না, সবাই কমপ্লেন করে এই বাইকগুলোর দাম নিয়ে। আমি সাজেস্ট করব বর্তমানে এই বাইকগুলো কিনবেন না, কারণ আমি একটা আপনাদেরকে উদাহরণ দেই। কিছুদিন আগে আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ডের একটা বাইক R15 ভার্সন 4 এম এডিশনের ইন্দোনেশিয়ান মডেল, সেই বাইকটা বিক্রি করতে যাচ্ছিলাম, সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোতে আমি কল করছি, সেই বাইকগুলো কিনতেই যাচ্ছে না, এমনকি 5 লক্ষ টাকাও দাম বলতেছে না। অথচ বাইকটার যখন কেনা হয়েছিল দাম ছিল প্রায় 7 লক্ষ টাকা, তাহলে অলরেডি 2 লক্ষ টাকার নাই, 4.5 লাখ টাকার উপরে কেউ দাম বলতেছে না। তো বর্তমানে মাত্র 2টা হায়ার সিসির বাইক আসছে, তাতেই এই অবস্থা। তো ভবিষ্যতে যখন 3 মাস পরে আরও 10 থেকে 15টা মডেল আসবে, তখন এই বাইকগুলোর কী অবস্থা হবে একবার চিন্তা করেন। 6,75,000 টাকা দিয়ে বাইকগুলো কিনবেন, তো তারা তো নিশ্চিতভাবে 2-2.5 লাখ টাকা লস খাবেন। তো রিসেল ভ্যালু কিন্তু অনেক কমে যাবে এই বাইকগুলোর ভবিষ্যতে। যে মডেলগুলো আসতে যাচ্ছে ওই মডেলগুলো আসলে তখন কিন্তু এই বাইকগুলোর দাম অবশ্যই কমবে, কারণ এই বাইকগুলো তখন সিবিও কন্ডিশনে কোম্পানিগুলো আনা বন্ধ করে দিবে, তখন বাধ্য হয়ে তারা এই বাইকগুলোকে সিকিটি কন্ডিশনে বাংলাদেশের বাজারে নিয়ে আসবে। তখন কিন্তু এই বাইকগুলোর দাম অ্যাটলিস্ট 1.5 লক্ষ টাকা দাম কমে যাবে। সো তখন কিন্তু একটা মোটামুটি কম্পিটিটিভ একটা প্রাইস পয়েন্টে আসবে বাইকগুলা। তো আমি এই জন্যে আপনাদেরকে বলবো আপাতত এই লিস্টে যে বাইকগুলোর নাম বললাম সেগুলো কেনা থেকে বিরত থাকুন, এতে করে আপনাদেরই উপকার হবে। কারণ এই বাইকগুলো যদি আপনি কেনেন, নিশ্চিতভাবে 1-2 বছর চালানোর পরে যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু অনেক টাকা লস খাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভবিষ্যতে আমি এই সিরিজের আরেকটা ভিডিও বানাবো, সেখানে শুধুমাত্র নেকেড স্পোর্টস বাইকগুলো নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।